গ্রামের বাড়িতে এসেছি আর চালতা মাখা খাবো না সেটা তো হয়ই না, তাই নিয়ে আসলাম চালতা। এখন চালতা কেটে মরিচের গুঁড়ি দিয়ে খাবো। তো চলে গেলাম আমার বড় চাচার বাসায়, সেখান থেকে নিয়ে আসলাম চালতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বড় চাচার বাড়ি থেকে নিজের হাতে চালতা পেরে নিয়ে আসলাম 4 পিস। নিয়ে এসে চালতাগুলোকে ধুয়ে নিলাম, তারপর মরিচের গুঁড়া করে নিলাম। আর এখন দেখুন মরিচের গুঁড়াগুলো কত লোভনীয় হয়েছে। নিলাম মরিচের গুঁড়া করে, লবণ আর মরিচের গুঁড়া পাটায় বেটে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে আর খেতে অনেক মজা। তো মরিচের গুঁড়াটাকে চালতা দিয়ে আমরা খাবো, তাই তৈরি করে নিলাম মরিচের গুঁড়া। তো বন্ধুরা, কেমন হইতেছে আমাদের ভিডিওটা? আমাদের সাথে থাকুন আর দেখতেই থাকুন, আর মিস করুন এই চালতা খাওয়াটা। এই দেখুন হাত দিয়ে মরিচের গুঁড়াটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে করে খেতে বেশ টেস্টি হয়। তো বন্ধুরা, আপনারা কি কখনো এমনভাবে খেয়েছেন? চালতার গুঁড়ি, মরিচের গুঁড়া আর হচ্ছে চালতা মাখা। রোজা, দেখছো মরিচের গুঁড়াটা? হ্যাঁ, আমরা চালতা মাখা খাবো এটার জন্য। তাই? হ্যাঁ। তুমি আর কখনো খেয়েছো চালতা মাখা? অনেক খেয়েছি। ও বাবা, কেমন মজা হয়? অনেক মজা, আবার অনেক ঝালও। তাই? বন্ধুরা, আমরা ছোটবেলায় অনেক চালতা মাখা খাইতাম। তো এইভাবে মরিচের গুঁড়ি দিয়ে সব ফ্রেন্ডরা মিলে আমরা অনেক খাইতাম, অনেক ছোটবেলায় যখন গ্রামে থাকতাম তখন। তো এই চালতা মাখার কথা আমি এখন খুব মিস করছি, সেই ছোটবেলার কথা খুব মনে পড়ছে। তো দেখুন, আর আমাদেরও একটা চালতা গাছ ছিল, সেটা আমরা কেটে ফেলেছি, কারণ এখন আর বাড়িতে তেমন কেউ নেই আর চালতা খায় না, তার জন্য। তো আমাদের আবার একটা অভ্যাস কি, যখন যে জিনিসটা না থাকে সেই জিনিসটা খাইতে মন চায়। তো তার জন্য আবার নিয়ে আসলাম চাচার বাড়ি থেকে চালতা। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে দেখেন আমরা চালতা মাখা খাইতেছি। সেই মজা হয়েছে গাইস, তাই? অনেক স্বাদ, এত স্বাদ